হ্যাঁ এখানে একটা ব্যাপার আছে। ও এই দিকটা তো ডান দিকটা কোনো নামচি সাইডটা নামচি। হ্যাঁ হ্যাঁ এদিকে ভাঙা, এটাই মেন, এটা তো ভাঙা। একে জিজ্ঞেস করবে এই লোকটা, এই তো সিকিম, ওই তো ওয়েলকাম টু साउथ सिक्किम। नामची मैं नामची इस रास्ते जा रहा है ना? ओके अच्छा वेलकम टू साउथ सिक्किम, नामची साउथ सिक्किम। नॉर्थ साउथ सब খাওয়া খারাপ নর্থ সাউথ ইস্ট, গ্যাংটক ইস্ট নর্থ সাউথ এটা সাইডটা পড়ে ওয়েস্ট। এইখানে এই গাড়িটাতে ভিডিওটা করে আরাম পাচ্ছি, ওইটাতে এত ড্যাশবোর্ডটা এত বড় জাইলোর। সর্ষে ফেলা দেওয়া হলো সিকিমে, সত্যি সিকিম তো সর্ষে ফেলা নেবে সিকিম ওয়েস্ট বেঙ্গল সব। হ্যাঁ উঠবে পাহাড়টা অন্য পাহাড় এলাম না ব্রিজটা দিয়ে। কোন দিকে পেলিংটা ওয়েস্ট নাকি? পেলিং ওয়েস্ট, পেলিংটা তো বাকি যাবে নর্থ ওয়েস্ট সাউথ, তাই তো? ইস্ট নর্থ ওয়েস্ট বললাম। ইস্ট হলো, নর্থ হলো, সাউথ হলো, ওয়েস্ট হলো, পেলিংটা বাকি থাকবে। জ্যাকির কবে মাল আসবে? কি একটা মাল ঢুকবে বলছে, তুই বলছিলি কালকেই বলা সমস্যা। আর কখন ঢুকবে? কাল সকালে বাবার কাছে গেলে বাবা তো চলন দিচ্ছে উল্টো বার ফোন। এবার এদিকটা একটু ভালো লাগে না, ওদিকটা মেরবার লাগছিল। হ্যাঁ এটা বেশ ভালো, একটু বাবার রে এক করে উঠে আমার ভেতরটা একটা মেয়ে ভালো আছে, জমজমাটা আছে। এই তো কত সময় জমজমাট যাচ্ছে। এদিকে ওয়েদার আবার অন্যরকম, এদিকে ভিউ আলাদা, দেখ কেমন লাগবে, এদিকে ভিউ অন্যরকম হবে। শীতের চারদিকে চাররকম ভিউ, এদিকটা পুরো অন্যরকম ভিউ পাবে, একটু উন্নত। তো বন্ধুরা এখন না আমরা নামচি যাচ্ছি নাকি? হ্যাঁ ফাটা ফেলাম ওকে, ফাটা মানে তো দাদা তো শুয়ে সারাই মারেছে, মানে নবে জাল অবস্থা দাদা এখন। সারাই দিয়েছে দাদা? হ্যাঁ দাদার নবে জাল অবস্থা। সিগন্যাল পাহাড়কে চোষা ফেলা হয়েছে নাকি? আমাদের গাড়ি রাস্তা ভালো থাকলে কোনো ব্যাপারই না। এখন আমার একটু কানটা বন্ধ খোলা হচ্ছে। পাতাগুলো পড়ে আছে না, দাঁড়া আমি ভিডিওটা করছি না কিছু না। মেন ভিড়ের থেকে এসবই পরিবেশে অবশ্যই, সেটা তো অবশ্যই কোলাহল, আমরা তো অফবিটই খুঁজি যেখানে ভিড় কম থাকবে। এখানে যদি একটা হোমস্টে থাকতো, সব ফেসিলিটি থাকতো, স্পা থাকতো,
মতো হতো, বেরিয়ে ঢুকে যেতাম। আজকে সারাদিন সারা রাত তখন আরামসে কাটাতাম, ঘুরতাম ফিরতাম কাটাতাম, কাছের ব্রিজ ফ্রিজ ছিল সব দেখতাম। আর তো উপরে উঠেই যাচ্ছি রে। আমি 7,000 উপরে রাস্তা সুন্দর না? এবার নিচটা দেখো, বুঝতে পারবো কত চলছে। অনেকটা যেতে রয়েছে। কত জুতো দারুণ, কেউ স্টিল তুলবো না তবে। দারুণ ভাই, জানেন তো ফাড়া ফেলাছে পুরো। ফ্যান্টা বুলাস। তো মনমর করে চিৎ করছে, মনমর করে যাকে বলে। হ্যাঁ, এ আবার ছেঁড়া বেড়াতে। ওই আমার টাইপেরই রাস্তা এটা। তখনও বেশি ভয় পেতাম, এখনও অত না। আমি তো বলছিলাম যে যদি বাংলাটা আরো খতরনাক রাস্তা, এটা দারুণ অদ্ভুত রাস্তা এটা, যেমন ভিউ সেই রকম। ওটা চড়, ওটা সরু ছিল রাস্তা, ওটা দুটো গাড়ি যাওয়ার মতো রাস্তা নয়, এটা এর অর্ধেক রাস্তা ছিল। কন্টিনিউ দাম দেবো। দেখছি যাচ্ছে মনে হয়, দেখছি যাচ্ছে, কাছে যাচ্ছে, আসবে না ওটা ধুলোর জন্য, এই তো ওটা পাহাড়ে হয়। ওর জাইলে তো হচ্ছিল দেখছি না। ওই বললো না ব্রেকস আমাকে চেক করাতে হবে, বললো তোমাকে একটু চেঞ্জ করতে বললো। ওটা চেক করাতে হবে, ও 3,000 হলে ফেলে দিতে হয়, আর সমতলে মোটামুটি 25-30,000 চলে। তো যখন ডিশে ধুলো ঢুকবে না, এই পাহাড়ি ধুলো, তখন এই আওয়াজটা হয়। আমি আগেও দেখেছি এক্সিবিট টাইমে, ক্যাচ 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 করে। এটা সুন্দর, শুনতে ভালো লাগে আওয়াজটা। হ্যাঁ, ওটা চ্যালেঞ্জ এমনি করতে হবে। হাতি কেনা তো নয় বোধ, হাতি পোষাটা যে চাপ। বিশাল চাপের বা আবার না চালিয়ে বা টাকা দিতেই হয়, একটা সান্ত্বনা দিতে পারো, আমি চালিয়ে দিতে আমার টাকা দিলে হয়, তখন তাকে করে টাকা দিয়ে দিয়ে যেতে হয়। জিরো পয়েন্ট যদি যেতে হয়, ওখানে যেতে আমি তো 0 পয়েন্ট যেতে পারতাম, এখন ও গানটা ঢুকতে পারতাম না। না 7টা 8টা বাজে। হ্যাঁ, 7টা তো বটেই। 0 পয়েন্ট তো 35 কিলোমিটার না, ওইটাই প্রায় 1.5-2 ঘন্টা লাগবে যেতে। যেতে আসতে ওদের ঘন্টা 3-4 ঘন্টা ওখানেই চলে যাবে।
করলি নামছি ওইদিকে। নেমেই যাচ্ছে। লাগে সেটা বানানো। পাহাড়ে মানে সাইকেল বিক্রি করে হুম। নামার সময় তো ভাবা যায়, উঠার সময় তো জাল। আর মানে গাড়ির প্রচলন তো অনেক বেশি। আর সাইকেলের ব্রেক যদি ভালো না থাকে নামার সময় আমার মানে বাড়ি আসতে কিন্তু বেশ ভালো ঠান্ডা। রাতের বেলা সব জায়গায় ঠান্ডা হবে। গ্যাংটক ঠান্ডা ছিল না, গ্যাংটকটা একটু কম ছিল। একটা ভিড়ভাড়টা না হয়তো ঠান্ডাটা। হাই ফ্রেন্ডস, আমরা এইমাত্র নামচি পৌঁছালাম। এখানে ঠান্ডা তুলনামূলক অনেকটাই কম, গ্যাংটকের থেকেও এখানে ঠান্ডা কম। তো আজকে আমাদের এখানে লাস্ট দিন সিকিমে। কালকে আমরা সকালবেলায় রওনা দেব বাড়ির উদ্দেশ্যে। আর এখন আমরা যাচ্ছি মার্কেটে, কিছু কেনাকাটা আছে আমাদের। এখানে এমজি মার্কেটের মতো একটা নাকি বেশ শ্বেত পাথরে বাঁধানো মার্কেট আছে, দেখলাম আসার পথে। তো দেখা যাক, আজকে প্রচুর জার্নি হয়ে গেছে সেই নর্থ থেকে। তারপর বললাম যে একটা বন্ধুর শ্বাসকষ্ট একটু হচ্ছিল, ওই জন্য তো নর্থ সিকিম যেতে পারিনি, মানে ইয়ংথাম যেতে পারিনি, সরি। চলে এসেছিলাম মাঝপথ থেকেই। তো তারপর একদম একটানা গ্যাংটক এসে ওদের গাড়ি থেকে গাড়ি পাল্টিয়ে আমাদের নিজেদের গাড়ি নিয়ে সোজা নামচি। এই মোটামুটি হোটেল নিয়েছি আমরা। হ্যাঁ, মোটামুটি হোটেল নিয়েছি, কিন্তু পয়সা বেশি নিয়েছে। হ্যাঁ, ও ঠিক আছে, ওকে, পরে দেখা হচ্ছে। এই যে আমাদের হোটেলের দিদি। এটা নামচি মার্কেট, এমজি মার্কেটের মতো দেখতে অনেকটা, যেটা গ্যাংটক আছে, কিন্তু দোকানপাট কম অনেক।
এখানে মনে হচ্ছে মেলা সুন্দর